সম্প্রতি মুক্তি পেয়েছে আলিয়া ভাটের নতুন সিনেমা জিগরা, যে সিনেমার বক্স অফিস কারচুপির অভিযোগ এনেছেন অভিনেত্রী ও টি সিরিজের কর্ণধার দিব্যা খোসলা কুমার। তার দাবি, আলিয়া ভুয়া কালেকশন দেখানোর জন্য নিজেই টিকিট কিনেছেন। আলিয়ার বিরুদ্ধে দিব্যার এমন অভিযোগ তুলতেই গুঞ্জন উঠেছে দিব্যার প্রযোজক স্বামী ভূষণ কুমারের অ্যানিম্যাল পার্ক থেকে নাকি বেরিয়ে আসতে পারেন রণবীর কাপুর। এদিকে দিব্যার কথা যে মিথ্যে নয় তার প্রমাণ পাওয়া যাচ্ছে প্রেক্ষাগৃহগুলোতেও। এ ঘটনায় আলিয়া কোনো প্রতিক্রিয়া না জানালেও উত্তর দিয়েছেন করণ জোহর। পারস্পরিক কাদা ছড়াছড়িতে পরিবেশ এতটাই উত্তপ্ত যে এরপরই গুঞ্জন উঠেছে স্ত্রীর সম্মান রাখতেই রণবীর ভূষণ কুমারের সিনেমা থেকে বেরিয়ে আসতে পারেন। যদিও নেটিজেনদের একাংশের দাবি, রণবীর যথেষ্ট পেশাদার, ফলে ফ্র্যাঞ্চাইজিটি থেকে বেরিয়ে আসার মতো নির্বুদ্ধিতা তিনি নাও করতে পারেন। এদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রণবীরের নতুন ছবি। ধারণা করা হচ্ছে এটি হতে পারে তার অ্যানিমেল পার্কের লুক।